বারে বারে খেলা শেষ হয়, কিন্তু হে আমার জীবন খেলার সাথী, তোমার তো শেষ হয় না। ধুলার ঘর ধুলায় মিশে মাটির খেলনা একে একে সমস্ত ভেঙে যায়, কিন্তু যে তুমি আমাকে এই খেলা খেলিয়েছ, যে তুমি এই খেলা আমার কাছে প্রিয় করে তুলেছ, সেই তুমি খেলার আরম্ভেও যেমন ছিলে, খেলার শেষেও তেমনি আছো। যখন খেলায় খুব করে মেতেছিলুম, তখন খেলাই আমার কাছে খেলার সঙ্গীর চেয়ে বড় হয়ে উঠেছিল। তখন তোমাকে তেমন করে দেখা হয়নি, আজ যখন একটা খেলা শেষ হয়ে এল, তখন তোমাকে ধরেছি, তোমাকে চিনেছি, তখন আমি তোমাকে বলতে পেরেছি খেলা আমার হারিয়ে যায়নি, সমস্তই তোমার মধ্যে মিশেছে। দেখতে পাচ্ছি ঘর অন্ধকার করে দিয়ে আবার তুমি গোপনে নূতন আয়োজন করছো, সেই আয়োজন অন্ধকারের মধ্যেও আমি অন্তরে অনুভব করছি। এবারকার এ খেলার ঘরটাকে তাহলে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও, ভাঙাচোরা আবর্জনার আঘাতে পদে পদে ধুলোর উপরে পড়তে হয়, এবার সে সমস্ত নিঃশেষে চুকিয়ে দাও, কিছুই আর বাকি রেখো না। এই সমস্ত ভাঙা খেলনার জোড়া তাড়া খেলা ইয়ার আমি পেরে উঠিনি, সব তুমি লও, সব কুড়িয়ে লও, যত বিঘ্ন দূর করো, যত ভগ্ন সরিয়ে দাও, যা কিছু ক্ষয় হবার দিকে যাচ্ছে সব লয় করে দাও। হে পরিপূর্ণ আনন্দ, পরিপূর্ণ নূতনের জন্যে আমাকে প্রস্তুত করো। তমসো মা জ্যোতির্গময়া, অসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যু শান্তি।